আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জারিফ মেডিসিন কর্নারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের মাঝে অনেকেরই আছে যে দীর্ঘদিন যাবৎ কাশি, অনেক ওষুধ খেয়েছেন কিন্তু কাশি কমছে না, অনেক দিন কাশি। এখন আপনারা এই সময় কী করবেন, কী ওষুধ খেলে কাশিটা কমবে এবং এর থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। অনেকের আছে যে গলার ভিতরে খুসখুস করে এবং কাশি হয়। অনেক কাশি, যেগুলো কমিয়ে না, কাশির জন্য রাত্রে ঘুম পর্যন্ত হয় না এবং খুব অস্বস্তি এবং বিরক্তকর। কাশতে কাশতে দেখা যায় যে গলা ব্যথা হয়ে যায়, অনেক দিন যাবৎ কাশি কিন্তু কাশি কমিয়ে না। তখন আপনারা কী করবেন, কোন মেডিসিনটি খেলে আপনাদের এই কাশি শুষ্ক কাশি থেকে আপনারা মুক্তি পাবেন, সেই বিষয়ে আপনাদের কাছে ডিটেলস আমি বলবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই মোনাস 10। ওকে, মোনাস 10 এটা হচ্ছে মন্টেলিকোস্ট গ্রুপের একটি ঔষধ। এটার কোম্পানির নাম আছে একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটা ঔষধ। মন্টেলিকোস্ট 10, এটার বেশ কয়েকটা পাওয়ার হয়, 4, 5 এবং 10। বিশেষ করে আমি এই ভিডিওটা তৈরি করতেছি যারা বয়স্ক এবং 12 বছরের উপরে যাদের বয়স, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। ওকে, তো যারা বাচ্চা তাদের জন্য 4, 5 এটা হয় বয়স অনুযায়ী। যেহেতু আমি বড় মানুষের বা যারা অ্যাডাল্ট তাদের জন্য ভিডিওটা তৈরি করছি, সেই জন্য আমি মোনাস 10 এইটাই আমি নিচ্ছি। ওকে, এটা বর্তমান বাজার মূল্য প্রতি পিস 17.5 টাকা। ওকে, গেল মক্সিবেস্ট 400 mg মক্সিফ্লোক্সাসিলিন ট্যাবলেট। ওকে, গেল। আর দেখতে পাচ্ছেন ফেনাডিন 120, অর্থাৎ ফেক্সোফেনাডিন হচ্ছে জেনেরিক নাম, ফেক্সোফেনাডিন 120। এটা রেনেরা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। যার মূল্য হচ্ছে যার বর্তমান বাজার মূল্য আছে পার পিস 9.5 টাকা, অর্থাৎ 90। ওকে, পার পিস হচ্ছে আপনার 9 টাকা, পার পিস 9 টাকা, আপনার 90 টাকা পাতা। ওকে, এরপর দেখছেন যে একটা কাশির সিরাপ, যাদের অতিরিক্ত শুষ্ক কাশি, এই সিরাপটা খুবই কার্যকর দেবে। এটা হচ্ছে আপনার ডেক্সট্রিম, এটা কাশির জন্য খুবই কার্যকর, ভালো কাজ করে, খুব দারুণ। তো এটা হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি সিরাপ। এখন এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 100 টাকা। এই যে এমআরপিটা দেখা যাচ্ছে, 100 টাকা। এই যে দেখা যাচ্ছে 100 টাকা। ওকে, এখন কীভাবে ওষুধগুলো সেবন করবেন সেই বিষয়ে আমি আপনাদের সাথে একটু ডিটেলস আলোচনা করি। ওকে, মন্টেলিকোস্ট 10 এটা প্রতিদিন সন্ধ্যার পরেই খাবেন। মন্টেলিকোস্ট 10 একটা এবং ফেক্সোফেনাডিন 120, এই দুইটা একসাথে সন্ধ্যার পরপরই আপনারা খেয়ে নেবেন। ওকে, এটা খাবেন, একসাথে খাবেন, তাহলে এটার কাজটা খুব ভালো করবে। আর এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক মক্সিফ্লোক্সাসিলিন, এটা হচ্ছে আপনি খাবেন প্রতিদিন রাত্রে একটা, 7 দিনে 7টা খাবেন। অবশ্যই 7 দিনে 7টা খাবেন। যদি কমেও যায় তারপরেও অবশ্য আপনি মক্সিফ্লোক্সাসিলিন, যেহেতু এটা একটা অ্যান্টিবায়োটিক, সেই ক্ষেত্রে আপনি এর ডোজটা অবশ্যই কমপ্লিট করবেন, না হলে আপনার পরবর্তীতে এটা আপনার এই জাতীয় যে ঔষধ, এটা আপনার শরীরে রেজিস্ট্যান্স হয়ে যাবে, কাজ করবে কম। ওকে, আর এই যে দেখছেন যে ডেক্সট্রিম শুষ্ক কাশির জন্য খুব কার্যকরী। এটা 2 চামচ প্রতিদিন 3 বার খাবেন। সকালে 2 চামচ, দুপুরে 2 চামচ, রাত্রে 2 চামচ। খাওয়ার অবশ্যই 10 থেকে 10 মিনিট পরে খাবেন এবং এটা খাওয়ার পরে কোনো ধরনের কোনো পানি খাওয়া যাবে না। আর যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, অ্যাসিডিটির প্রবলেম আছে, তারা অবশ্যই এর সাথে যে কোনো ধরনের একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইয়ে নেবেন। সকালে একটা, রাত্রে একটা, খাওয়ার অবশ্যই আগে খাবেন। ওকে, আমি আবার একটু হাইলাইট করি, সেটা হচ্ছে মন্টেলিকোস্ট মোনাস 10, এটা প্রতিদিন একটা খাবেন সন্ধ্যার সময়, সন্ধ্যা অথবা রাত্রে খাবেন। সাথে ফেক্সোফেনাডিন প্রতিদিন রাত্রে একটা। ওকে, আর সাথে মক্সিবেস্ট দেখছেন, মক্সিবেস্টটা প্রতিদিন একটা, 400 mg 7 দিনে 7টা খাবেন। আর হচ্ছে এই যে ডেক্সট্রিম দেখছেন, ডেক্সট্রিম এটা প্রতিদিন আপনি সকাল, দুপুর, রাত্রে এই 3 বেলা খাবেন, 2 চামচ করে, অবশ্যই খাওয়ার পরে।
তো আপনাদের যে সমস্যার কথা বলছি যে শুষ্ক কাশি, দীর্ঘদিন যাবৎ কাশি, এই কাশি কমতে আসে না, তাদের ক্ষেত্রে এই ওষুধটা খেলে অত্যন্ত কাজ করবে এবং খুব দ্রুত আপনি একটা রেজাল্ট পাবেন। ইনশাল্লাহ আপনার এই কাশি থাকবে না। এটা যদি সঠিকভাবে সেবন করেন অবশ্যই আপনার কাশ কমে যাবে। তো যাই হোক, সব ডিটেলস তো বলাই আছে। আপনারা চাইলে এই রকম যাদের সমস্যা আছে অবশ্যই তারা এটা খেতে পারেন। ইনশাল্লাহ আপনি এটা যদি খান আপনার এই সমস্যা থেকে মুক্ত পাবেন ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার আমাদের এই চ্যানেলটা একেবারেই নতুন। এরকম যদি আমাদের চ্যানেলটা একেবারেই নতুন, চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রিপশন করবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আর এরকমের হেল্পফুল অনেক ভিডিও আসবে আপনিতে। সব কিছু আপনারা যদি আমাদের হেল্প করেন, ভালো সাপোর্ট করেন, তাহলে অবশ্যই পরবর্তীতে এর থেকে আরও অনেক ভালো ভালো ভিডিও আপনারা পেয়ে যাবেন। আশা রাখি প্রাথমিক ট্রিটমেন্টের যত ট্রিটমেন্টই আছে এগুলো আপনারা সবই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমার এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।